হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আশা করি সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। ব্লগটা করতে চলেছি টয় কালেকশন। তো খুব মজাদার ব্লগ হবে, ঠিক আছে আজকে। তো তো এখন অ্যাকচুয়ালি বাজে হচ্ছে, মানে তোমরা তো বিলিভ করবে না কটা বাজে, এখন রাত 8:30। তো আমি অনেকক্ষণ ধরে এটা শ্যুট করবো বলে কখন থেকে বসে আছি যে পুচকিগুলো ঘুমালে শ্যুট করবো, বাট সৃজিতা তো অনেকক্ষণ আগে ঘুমিয়ে গেছে, কিন্তু এই পুচকুটা ঘুমাচ্ছেই না। আমি অনেকক্ষণ ধরে বসে আছি শ্যুট করবো বলে। তো ও একটুখানি শোয়ালে আবার উঠে যাচ্ছে, তো ভাবলাম আর কতক্ষণ বসে থাকবো, ওকে নিয়ে ব্লগটা শুরু করি। আর এক হাতে করবো তো, কারণ ও এখন সজাগ আছে। তো ঠিক আছে, আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখিয়ে নিই, চলো। তো ভিউয়ার্স, ফাইনালি আমি ব্লগটা আবার কন্টিনিউ করছি। আমার এখন ছোটো মেয়ের এখন ঘুমিয়েছে। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে পুরো 5টা বাজে, ভোর 5টা। তো চলো আমি ব্লগটা কন্টিনিউ করে যাচ্ছি। তো এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে, তো এটা একটা গাড়ি, এটা হচ্ছে ফেরারি কার বলে এগুলোকে, ঠিক আছে। তো এটা আমার হাজব্যান্ডের ছোটোবেলা ছিল। তো আমার হাজব্যান্ড যখন ছোটোবেলায় বলেছিল, 6 মাসে মানে অন্নপ্রাশন হয়েছিল, তখন ও বাংলাদেশ থেকে কোন কাকা ওকে গিফট করেছিল। এটা বাংলাদেশের গাড়ি, ঠিক আছে, যারা বাংলাদেশে থাকুন দেখে নিন। তো এটা বাংলাদেশের গাড়ি, এটা আমার হাজব্যান্ড যখন 6 মাসের ছিল তখনকার গাড়ি, হ্যাঁ, কত বছর আগের। তো এই গাড়িটাও সৃজিতা অনেক খেলা করেছে, এটা রিমোট কন্ট্রোল গাড়ি। তো এখানে ভেঙে ফেলেছে মেয়েটা, যাই হোক আমার বরের এটা পুরনো স্মৃতি, তো ভেঙে ফেলেছে, তাও আমি এটা ফেলবো না, রেখে দিচ্ছি যত্ন করে, যেহেতু এটা স্মৃতি হিসাবে। আচ্ছা গেল, নেক্সট আমি দেখাচ্ছি এটা। এটা হয়তো তোমরা অনেকেই জানো, এটাকে প্রফিট বলে। তো এটা কিনেছে হচ্ছে এই 4-5 মাস মতো হবে। এটা আমি ফ্লিপকার্ট থেকে কিনে দিয়েছিলাম সৃজিতাকে। তো এটা দেখো সব ঠিক আছে, বাট এখানটা একটুখানি ও দাঁতে চিবিয়ে চিবিয়ে দেখো কী করেছে। বললাম না, প্রত্যেকটা খেলা কোনোটা কানা খোড়া ল্যাংড়া সব কিছু মিলিয়ে মিশিয়ে আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে প্রফিট। তো এটা আমি ফেলবো না, কারণ এটা ওর খুব মূল্যবান খেলার মধ্যে আরেকটি জিনিস। ও এটাকে খুব যত্ন সহকারে খেলে আর রেখে দেয় সুন্দর করে, দেখো কত সুন্দর। আর এটা না, এই যে এরকম টিপলে এরকম আওয়াজ হয়, টপ টপ করে আওয়াজ হয়। হ্যাঁ, তো গেল। আর এটা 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 বলছি, এটা হচ্ছে আমব্রেলার মাথা ছাতার ওপরেরটা। আমি আপনাদেরকে একটু বললাম যে আমব্রেলার মানে একটা ওর আইসক্রিম সেট আছে, সেটা আমি তোমাদেরকে পুরো সেটটা করে দেখাচ্ছি। আইসক্রিম সেটের এটাই হচ্ছে মাথার উপর যে আমব্রেলাটা থাকে সেইটা। এটাও আমি রেখে দিচ্ছি, এটা ফেলবো না। তো এটা হচ্ছে ঝুনঝুনি, এটা ছোটো সৃজিতের ছোটোবেলার ঝুনঝুনি, দেখুন সেটাও আছে। তো ঝুনঝুনির ওই গোল্লা গোল্লা যেগুলো ঝুনঝুনি বাজে সেগুলো নেই, আর একটা পার্ট নেই, তো এটা কোনো কাজে লাগবে না। তো এটা আমি ফেলে দিচ্ছি, ঠিক আছে। কারণ ফেলে দেওয়ার কারণ হচ্ছে এই যে এই আঁকাগুলো না, এগুলো হাতে লাগলে, যেহেতু আমার ঘরে ছোটো বাচ্চাও আছে, ব্যথা লেগে যাওয়ার সম্ভাবনা আছে এই যে আঁকাগুলোতে। হ্যাঁ, তো এটা আমি ফেলে দিচ্ছি। নেক্সট আমি দেখাচ্ছি হচ্ছে, এটা কি, এটা হচ্ছে একটা পেন্সিল বক্স ছিল, দেখুন সেটাকেও যত্ন করে রেখে দিয়েছে। হ্যাঁ, এই পেন্সিল বক্সটা ভেঙে ফেলেছে, ভেঙে ফেলেছে। তো এটাকে আর রেখে কী করবো, আবার রাখবো না, কেউ ভুল বকা দেয় আমাকে। তো এটার মধ্যে ও কী করে, ওই সব রকম স্ট্র সাজিয়ে রাখে, তো এটা রেখেই দিই। ট্রে টাইপের, মানে রান্নাবাটি খেলার সময় এটা লাগে, ট্রে টাইপের বানায়, ঠিক আছে, এটা রেখেই দিচ্ছে, না তো বকবে আমাকে পরে যে এটা দরকারি জিনিসটা তুমি ফেলে দিলে। যাই হোক, নেক্সট হচ্ছে বাঁশি। তো এই বাঁশিটা তোমরা সকলেই চেনো। তো এই বাঁশিটা সৃজিতা খুব কৃষ্ণ ঠাকুর সাজে, মাঝে সাঝে কৃষ্ণ ঠাকুর রাধা কৃষ্ণ সেজে ওর খেলা করে। তো এটা ওর খেলার আরেকটা সঙ্গী। তো এটাকে আমি ফেলছি না, এটাকেও রেখে দিচ্ছি। নেক্সট হচ্ছে জিরাফ। তো এই জিরাফ এরকম আরও অনেক কিছু আছে, পশু পাখির সেট, এগুলো আমরা সায়েন্স সিটি গিয়েছিলাম। সৃজিতা যখন কত বছর ছিল, 2 বছর 2.5 বছর মতো বয়স ছিল, তখন আমরা সায়েন্স সিটি গেছিলাম। তো সায়েন্স সিটি থেকে এই সেটটা, বাইরের আরও অনেক সেট আছে পশু পাখির সেট, তখন আমরা এগুলো নিয়ে এসেছিলাম। তো এই সেটটা আরও রেখে দিচ্ছি, হ্যাঁ, যত্ন করে। গেল, এবার হচ্ছে নেক্সট দেখাচ্ছি হচ্ছে, দেখো ফ্রেন্ডস, এটা খুব সুন্দর একটা জিনিস। তো এটা হচ্ছে কি বলে, গিটার বলে। আর এটাকে বাজানোর জন্য টিং টং খুব সুন্দর আওয়াজ হয়, বাজানোর জন্য দুটো লাঠি ছিল, ঠিক আছে, মানে লম্বা লাঠিগুলো, আর ওপরে লাল লাল এরকম বলের মতো লাগানো, সেটা দিয়ে টিং টং করলে বাজে। তো বাট সেগুলো নেই, হারিয়ে ফেলেছে।
তো এটা দিয়ে আওয়াজ ভালো হচ্ছে না, এই লাঠিগুলো দিয়ে আওয়াজ হয়। বাট আমি এটা রেখে দিচ্ছি। সৃজিতা কী করে মাঝে মাঝে ওর কাঠ পেন্সিল আছে না, কাঠ পেন্সিল দিয়ে এটাকে বাজায় টং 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 করে। তো এটাও আমি রেখে দিচ্ছি, এটা পুরো ভালো আছে। সো এটা আমি রেখে দিচ্ছি, ঠিক আছে। তো গেল। এবার হচ্ছে ডাক পাতিহাঁস। তো এটা ওর লাগে, এটার পাটা দেখো ভেঙে গেছে। হ্যাঁ, পাটা ভেঙে গেছে। এটা ব্যাটারিতেও, ব্যাটারি না, এখন চাবি ছিল, এই যে চাবিটা, এটা ঘোরালে চলতো, বাট এটা নষ্ট হয়ে গেছে। এটা আবার একটু ভেঙেও গেছে। এটা আমি ফেলছি না, কারণ এটাও না ও স্নান করার সময় ওই জলের কী করে, গামলার মধ্যে এক গামলা জল নেবে, তার মধ্যে এইটা অনেক কিছু দিয়ে খেলা করে, ঠিক আছে। এটাও আমি রেখে দিচ্ছি। তো নেক্সট আমি দেখাচ্ছি হচ্ছে, বাবা এটা কি ঢুকিয়ে রেখেছে, এটা হচ্ছে খেলনার গামলার মধ্যে সব যা পারে তাই ঢুকিয়ে রাখে। তো এটা হচ্ছে ওর 5 বছরের জন্মদিনে আমরা যে বাড়িতে আগে রেন্টে থাকতাম, তো সেই বাড়ি থেকে ঠাকুমাটা সুজিতাকে দিয়েছিল। হ্যাঁ, একটা পুতুল দিয়েছিল, অভিষেক লেখা ছিল নাম, একটা জ্যাকেট পরানো ছিল। দেখো পুতুলটার কি অবস্থা, কিচ্ছু নেই, জাস্ট কিচ্ছু নেই, তুলো তো অর্ধেক নেই, বেরিয়ে গেছে। তো এটাকে আর রেখে কী করবো ফ্রেন্ডস, ছেঁড়া পুতুল। তো এটাকেও আমি ফেলে দিচ্ছি, যেগুলো ফেলে দিচ্ছি সব নিচে সরিয়ে রাখলাম, ঠিক আছে। তো নেক্সট হচ্ছে একটা গাড়ি। এটা মানে আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল। তো ও বাড়িতে একটা করে যায় আর একটা করে নিয়ে আসে, ঠিক আছে। ওখানে ওর অনেক খেলনা আছে, মানে আমার বাপের বাড়িতে ও বাজার সাজে গিয়ে বেড়ায়, তো ওখানে প্রচুর খেলনা আছে ওর। তো যখন যায় ওগুলো আবার নিয়ে আসে সাথে করে। তো দুনিয়ায় গেছিলো, এটাও নিয়ে আসছে। তো দেখো এটা একটা গাড়ি, ভালো গাড়িটা, এটাও আমি রেখে দিচ্ছি। হ্যাঁ, এটা রেখে দিচ্ছি। নেক্সট হচ্ছে মোবাইল ফোন, ল্যান্ড ফোন, ঠিক আছে। এই ল্যান্ড ফোনটা, এটা হচ্ছে বইমেলা থেকে, কল্যাণী বইমেলা হয়, সেখান থেকে কিনেছিলাম। তখন সুজিতা 2 বছর বয়স ছিল, তখন থেকে ছিল। বাট ল্যান্ড ফোনের যে কথা বলার এই ইয়েটা থাকে, কী বলে ওটাকে, ওটা না আগে যে আমরা যেখানে আর কি ভাড়া থাকতাম, সেখানে কী হয়েছিল, সেখানে আমরা 5 তলার উপরে থাকতাম, ঠিক আছে, মানে 5 তলায় থাকতাম, 5 তলার উপরে তো ছাদ, যাই হোক 5 তলায় থাকতাম। তো ওখান থেকে ছাদের থেকে সুজিতা মানে ব্যালকনি দিয়ে খেলা করতো, তো ওখান থেকে পড়ে গেছিলো। তো ওটা আর আনা হয়নি, আবার কে নিচে নামবে, সে ওখান থেকে আনা হয়নি। তো ওটা, এটা সেটটা রয়েছে, এটা ও এরকম বাজি বাজি খেলা করে। আর ওপরে ওই যে কী বলে রিমোট কিছু একটা লাগিয়ে দিয়ে খেলা করে। তো এটাও রেখে দিচ্ছি, এটাও লাগে। আচ্ছা গেল। এবার বলছিলাম না সায়েন্স সিটি গিয়েছিলাম, যে এই যে এটা হচ্ছে একটা লায়ন, এটাও রেখে দিচ্ছি। আচ্ছা, আর এটা হচ্ছে একটা গাড়ি ছিল, দেখো বন্ধুরা। তো বললাম না এর আগে গাড়িগুলো কোনোটা ভাঙাচোরা গাড়ি হবে। তো ওই গাড়িটা হয়তো খেলা করতে করতে অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো গাড়িটার। তো 2টো চাকা নেই, তো গাড়ির ওপরের অংশটাও নেই, খুলে পড়ে গেছে। তো আমি গাড়িটা এটা ফেলে দিচ্ছি। এবার একটা পুতুল দেখাই, এরকম পুতুল না ওর অনেক সেট ছিল। দেখো পুতুলের ভেতরে কি, দেখো পুতুলের ভেতরে আর কত খেলনা। তো এই পুতুলের হাত পা কিছুই নেই, মুন্ডুও নেই। তা আমি ওকে বলেছিলাম যে ও নিজেই খুলেছিল, স্নান করা পুতুলগুলোকে খুলে ফেলেছিল। তো আমি অনেক চেষ্টা করেছিলাম জোড়া লাগানো, জোড়া লাগাতে পারিনি। তো এটা দেখলাম আমার ভয় লাগে, জাস্ট ভয় লাগে রাতের বেলা। তো ওইটা ফেলতে চায় না, বাট আমি এটাকে ফেলে দিচ্ছি, ঠিক আছে। নেক্সট হচ্ছে, এটা হচ্ছে কিচেন সেটের আরেকটা অংশ, গামলা বা সসপ্যান যাকে বলা হয়। এটাও আমি রেখে দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে গ্যাস ওভেন, এটা ভালো আছে, সুন্দর, এটাও রেখে দিচ্ছি। তো নেক্সট হচ্ছে এর মধ্যে কি ঢুকিয়ে রেখেছে, স্কিপিং রোপ। এটা হচ্ছে লাভ, তো এটা আমার। তো ছোটো মেয়ে হওয়ার আগে আমি খুব স্কিপিং করতাম। তো সেটা ওরও আছে, সৃজিতারও আছে, ওরটা ছোটো আমারটা বড়। তো সেটাকেও এর মধ্যে রেখেছি। এটা আমি তুলে রেখেছিলাম, বাট ও আবার আলমারি থেকে বের করে নিয়েছে, যেহেতু আমি এখন করি না, পরে আবার শুরু করবো কবে থেকে জানি না। তো এটাও রেখে দিচ্ছি যত্ন করে, এটা ভালো, অনেক দামি জিনিস। এটা হচ্ছে, আর হচ্ছে বার করি, এটা হচ্ছে দেখো, এটা পামকিন, ঠিক আছে। এই যে এটাকেও চাকু দিয়ে কাটলে এই যে মাঝখানে এরকম আবার জোড়া লেগে যায়। এই দেখো খেলনার বাক্স থেকে কি পেলাম, কাঁচি, জাস্ট কাঁচি। ওর কত কিছু যে ওর লাগে, এই কাঁচিটা রাখলে ওর হাত কেটে যাওয়ার সম্ভাবনা আছে। আমি এটা লুকিয়ে রাখবো, ভালো কাঁচি, ওকে দেবো না, এটা দেবো না বললে কী হবে, ঠিক লুকিয়ে লুকিয়ে নিয়ে নেবে। তো এটা একটা ডগের সেট, ডগের মাথাটা হয়তো এর মধ্যেই পেয়ে যাবো, এটাও ভালো। এটা কদিন আগে আমার দাদা দিয়েছিল, আরপিট দিয়েছিলো, ওখান থেকে নিয়ে এসেছিলো। তো মাথাটা পেলে আমি রেখে দেবো, জাস্ট এখানে রেখে দিচ্ছি। আচ্ছা, এইগুলো না অনেকগুলো আছে,
হ্যাঁ এগুলো হচ্ছে ডিম। হ্যাঁ এই লাল রং এটা, তারপরে স্কাই ব্লু কালারের অনেক কালারে আছে ডিম এগুলো। হ্যাঁ ডিমের ভিতরে ডিম, ডিমের ভিতরে ডিম, তারপর তো ছোট্ট একটা হাঁস ছিল। মানে সেটটা কীরকম আছে ওখানে, এটাও রেখে দিই আমি। কী করে ও খেলা করতে করতে অনেক সময় খাটের নিচেও অনেক সময় ঢুকিয়ে দেয়, ঠিক আছে, সেটা আর আমি বের করতে পারি না। পরে যখন ঘর পরিষ্কার করতে যাই তখন বেরিয়ে যায়। তো আমি এটা রেখে দিচ্ছি। এটা ছিল সব থেকে বড় ডিম, তার ভেতরে আরেকটা ডিম ছিল আকাশি কালারের, তার উপরে এটা ডিম, এরকম ভেতরে ভেতরে ডিম, তার ভেতরে একটা হাঁসের বাচ্চা, মানে ছোটো একটা হাঁস ছিল। তো এটা ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, তাই এটা রেখে দিচ্ছি। আচ্ছা এবারে গেল হচ্ছে এটা, এটা হচ্ছে গণেশ ঠাকুর। এটা অ্যাকচুয়ালি ছিল আমাদের দেওয়ালে লাগানো, ঠিক আছে, তো তারটা ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে এই গণেশ ঠাকুরটা। তো এই গণেশ ঠাকুরটাকে সৃজিতা, এখন আমরা যেহেতু মানে ইউজ করি না, ও এটা কারেন্টের তার শর্ট তোর খাবে না, এটা যাই হোক ও এটাকে পুজো দেয়, যে ঠাকুরের জিনিস সেটা ফেলবো না, এটা রেখে দিচ্ছি। ওইটাকে পুজো পুজো খেলা করে। গেল এটা একটা ছোট্ট টেডি বিয়ার। টেডি বিয়ার দেখো কানা হয়ে গেছে, একটা চোখ আছে একটা চোখ নেই, ও দুটো চোখই নেই, দুটো চোখই নেই, দুটো চোখ নিয়ে। এটা ছিল আমার বরের মানে প্রথম যে কার্ডটা ছিল সেই কার্ডের এটা লাগানো ছিল, সেটা আমার বর আবার যত্ন করে রেখে দিয়েছে। তো এটা স্মৃতি হিসাবে রেখে দিচ্ছি, ফেলবো না। গেল তো এটা মেলা থেকে কেনা হয়েছিল একটা, কি এটা, আবার একটা বাইক কেনা হয়েছিল, ঠিক আছে। এটাকে জোড়া লাগালে লাগবে বুঝতে পারছি না, তো না লেগেছে। তো এটা কি ফেলবো নাকি বুঝতে পারছি না। জিজি দাদা আবার কি করে, আর কোনো ভাঙা খেলনা কি সুন্দর জোড়া লাগিয়ে দেয়। তো এটাকে এটা মোটর সাইকেল, ঠিক আছে, চাকাটা নেই, তো এটাও রেখে দিচ্ছি, যদি খেলা করতে পারে। ভেঙে গেছে, কী করবে, এটাকে দিয়ে ফেলেই দিই না, সুন্দর লাগছে, তাও জোড়া লাগিয়ে দেয় না, এটা রেখে দিই, ফেলবো না। আইসক্রিম সেট বললাম না, আইসক্রিম সেটটা আমি বানাবো, তো আইসক্রিম সেটের দেখো আইসক্রিমটা আছে, বাট নিচে ধরা যে লাঠিটা সেটা নেই, সেটাও রেখে দিচ্ছি। যেহেতু আইসক্রিম সেটের এই একটা, ওই আইসক্রিম সেটটার ওপরে এগুলো থাকে, ঠিক আছে, মানে অনেক কিছু থাকে, পপকর্ন থাকে, তারপরে এটা একটা কোনো বাটারে কৌটো হবে, এই যে পপকর্নের উপরে পপকর্নটা হারিয়ে ফেলেছে, তো এটাও রেখে দিচ্ছি, এটা একটা কাজের জিনিস, ঠিক আছে, এগুলো রেখে দিচ্ছি। আর কই আইসক্রিম সেটের, এটাও আইসক্রিম সেটের, এই যে এটা অ্যাকচুয়ালি আইসক্রিম সেটের পেটটা, ঠিক আছে। এখানে যে আইসক্রিম সেটের কর্নগুলো না এখানে লাগানো থাকে, আর এখানে আমলেটটা লাগানো থাকে, তোমাদেরকে আমি জোড়া লাগিয়ে দেখাচ্ছি পরে। আইসক্রিম সেটের আরেকটা অংশ আমি পেয়েছি। আর হচ্ছে এই যে আইসক্রিম সেটের বাটিটা, ঠিক আছে, এই বাটির ওপরে এটা লাগানো থাকবে, তারপরে এখানে লাঠি থাকবে, তারপরে আইসক্রিম সেটটা থাকবে। এটা তোমাদেরকে পরে আমি জোড়া লাগাচ্ছি দেখাচ্ছি। আচ্ছা পেয়ে গেছি যখন লাগিয়ে দিচ্ছি। এই যে এটা থাকবে এরকমভাবে। হ্যাঁ দিয়ে ছাতাটা এরকম থাকবে। এটা ব্যাটারি শেষ হয়ে গেছে, এটা না খুব সুন্দর, ব্যাটারিতে এখানে সুইচ আছে, এটা টিপ দিলে না ব্যাটারিটা কি সুন্দর লাইট জ্বলে, আমরাটার মধ্যে আলো রিফ্লেক্ট করে, ওটা খুব সুন্দর আলো জ্বলে। আর এখানে অনেক ললিপপ আছে, আইসক্রিম আছে, সেগুলো পপকর্ন আছে, এর মধ্যে ঢুকানো হবে, তো ঢুকে ও খেলা করে আইসক্রিম কার। তো তোমাদেরকে একদিন আমি আইসক্রিম কারের একটা ব্লগ নিয়ে আসবো, দেখতে পাবে। তো এটা আমি রেখে দিচ্ছি, ঠিক আছে, পাশে। তো গেল। তো এটা হচ্ছে পিয়ানো, ঠিক আছে, পিয়ানোটা একটু ভেঙে গেছে, এটা কিন্তু ভালো আছে, এখনো নষ্ট হয়নি। তো এটা ব্যাটারি লাগালে চলে, বাট আমরা ব্যাটারি লাগানো হচ্ছে না, বাট এটা ফেলবো না, রেখে দেবো। এটা ব্যাটারি লাগালে খুব সুন্দর আওয়াজ হয়, তো এটা সুজিতা মাঝে মধ্যে বাজায়, দেখো একটু ভেঙে গেছে, তো এটা ভালো, এটা রেখে দিচ্ছি, ঠিক আছে। তো দেখো তোমরা এই একটা মোটর সাইকেল বললাম না, আরেকটা মোটর সাইকেল হ্যান্ডেল নেই, চাকা নেই, এটা অ্যাক্সিডেন্ট হয়েছিল হয়তো, তো অ্যাক্সিডেন্ট হয়েছে, তো এটা কি করব, ফেলে দেবো না কি করবো ভাবছি রেখে দেবো। হ্যাঁ রেখে দিই, এটাও রেখে দেবো। এই দেখো এটা কি, এটা একটা ভাঙা টর্চ লাইট, ফেলে দিয়েছি, সেটাকে তুলে নিয়ে এসে খেলা করেছে, এটা ফেলে দেবো। এই যে পপকর্ন পেয়েছি, এটা হচ্ছে পপকর্ন, এই যে আইসক্রিম সেটটার কালারের মধ্যে এই পপকর্নটা এরকম থাকবে, ঠিক আছে, এরকম সব কালার আছে, ভ্যানিলা ফ্লেভার আছে, চকলেট ফ্লেভার আছে, সব কালারের ফ্লেভার রয়েছে। তো একটা ছোট মিনি টয় অনেক আছে, ঠিক আছে, মিনি টয়, এই যে দেখো কত সুন্দর মিনি টয়টা, টুই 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 টুই, এগুলো আমার খুব ভালো লাগে, তো এগুলো আমি রেখে দিচ্ছি, এগুলো অনেক হারিয়ে ফেলে ও খুব চঞ্চল, তো মানে এখানে ছড়িয়ে ছিটিয়ে রাখে, এরকম প্রচুর মিনি টয়েস আছে। তোমার মিনি টয়েসের কালেকশন দেখতে গেলে আমাকে সবাই কমেন্টস করছে, যারা দেখতে চাও, আমি তাহলে এরকম মিনি টয় অনেক আছে, তোমাদেরকে দেখাবো একদিন। হ্যাঁ
এখানে অতটা নেই মিনিটে, হয়তো জানি না কী কী আছে খেলনা, আমি নিজেও জানি না কী কী আছে, ও তো গুছিয়ে রাখে। তো আমি এক একটা করে দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে ব্যালন জ্যাকি, হ্যাঁ দেখো আটা মাখা মাখা কী সব মাখে বেলে, তো এটাও রেখে দিচ্ছি। এটা ওর কাজের জিনিস, এটা তো কাজের জিনিস একদমই নয়। দেখো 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 কী অবস্থা, হ্যাঁ কাঁচি কাঁচি কোথায় ঢুকে, বললাম না কাঁচি দিয়ে চাকু দিয়ে খেলতে ভালোবাসে। আর এটা কি জানো, এটা হচ্ছে চার্জার লাইট ছিল, সেই চার্জার লাইটটা নষ্ট হয়ে গেছিলো, হারিকেন চার্জার লাইট, তো সেটার অংশটাও ও রেখে দিয়েছে যত্ন করে। তো এটা আমি রাখবো না, এটা ফেলে দেবো। আর কাঁচিটা পুরোনো কাঁচি, তো এই দুটো আমি ফেলে দিচ্ছি। নেক্সট আমি চলে যাচ্ছি আরেকটা কিচেন সেট, এই একটা বাটি, একটা স্পুন, হ্যাঁ তো এটাও আমি রেখে দিচ্ছি। এই যে ডিম, তোমাদেরকে বললাম না ডিম ছিল বড় একটা, সেই ডিম সবই পাবো এখানে আছে। এই ডিম সব থেকে বড় ডিম, দেখেছো? এত বড় ডিম কেউ দেখতে পেয়েছো কোনোদিনও? দেখো এত বড় ডিম। হ্যাঁ এই ডিমটা খুব সুন্দর, এই ডিমটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম। শীতে যখন ওই 1-2 বছর ছিল, খুব খেলনা কিনতাম। তো এই ডিমটার ভেতরে এটা খুললে অরেঞ্জ কালার, তার ভেতরে রেড কালার, তার ভেতরে গ্রিন কালার, মানে প্রচুর কালার আছে, এদিকে ছোট ছোট হতে থাকে। তো সুন্দর না এটা? এটা রেখে দিচ্ছি, গেল। আচ্ছা এই একটা ক্যাপসিকাম, এটাও রান্নাবাটি খেলা করতে লাগে। একটা জাগ, দেখতে পেয়েছো? জাগ, হ্যাঁ। এই একটা হরিণ, এই যে হরিণের মুখটা এরকম, এটা ভালো খেলনা, ভালো আছে। তো এই হরিণটাও আমি রেখে দিচ্ছি। আচ্ছা এই গেল একটা পাইনঅ্যাপেল, এগুলো না ছোটোবেলার সৃজিতের বাবা এনে দিয়েছিল, যখন ও 6 মাস 7 মাস খুব খেলা করতো, তো আমরা ওকে বাজাতাম। তো এই সেটটা অনেক কিছু ছিল, হারিয়ে গেছে অনেক কিছু খেলনা। তো এটা বাসি ছিল, নিচে বাজারলে বেশ বাঁচতো, বাট এখন নষ্ট হয়ে গেছে, রেখে দিচ্ছি এটা। যেহেতু পুচকিটা আছে, আবার পুচকিটাও তো খেলা করবে। তো এই যে অ্যাপেলের আরেকটা সেট, এর আগেও একটা দেখালাম অ্যাপেল। তো এই সেটগুলো তোমাদেরকে দেখিয়েছি। এটা একটা লাঠি আছে, লাঠিটার মধ্যে আছে, ওর মধ্যে সবগুলোকে মানে ভরতে হয়, তো এক জায়গায় করে রাখছি। এই একটা টাইগার, হাম, ঠিক আছে, হাম করছে টাইগারটা, কত সুন্দর। এই টাইগারটা রেখে দেব। এটা হচ্ছে, এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে এটাকে কি বলবো, বাটার না চিজ, চিজ চিজ, ওই আইসক্রিম সেটের ওপরে লাগানো থাকে আর কি, চিজ বাটার টাটার, ঠিক আছে, এরকম সাজানো থাকে এখানে। তো এবার চলে যাচ্ছি আমি, এই একটা বন্দুক, ভাঙা বন্দুক, এটার কোন কাজে লাগবে এটা আমি ফেলে দিচ্ছি, ঠিক আছে, যেহেতু একটা ভালো বন্দুক আছে, তো আরেকটা রাখার কোনো দরকার নেই, এটা আমি ফেলে দিচ্ছি। তো এই একটা বাটি, এই রান্নাবাটির সেট, এটাও রেখে দেবো। এটা হচ্ছে পেন্সিল বক্স, খুব সুন্দর পেন্সিল বক্সটা। সেই পেন্সিল বক্সটাকে মানে ছোটোবেলার পেন্সিল বক্স ওকে কিনে দেওয়া হয়েছিল, বাট পেন্সিল বক্সটা এত সুন্দর, তো এটা আমি রেখে দিয়েছি যত্ন করে। তো এটা অংশগুলো আছে, লাগানো যায়, বাট ওই যেহেতু জয়েন্টটা খুলে গেছে বলে ওটাকে আর মানে স্কুলে কোথাও নিয়ে যাওয়া যাচ্ছে না, বাড়িতে রয়েছে, বাট কার্টুনটা কত সুন্দর বলে আমি রেখে দিয়েছি, ঠিক আছে। এটার বক্সটা পুরোটা আছে, দেখাচ্ছি তোমাদেরকে, এখানেই পাবো। এই যে এটা আমি ফেলে দেবো। এটা হচ্ছে ওই যে বললাম না হারিকেনের চার্জারটা, সেটার ব্যাটারিটা, সব কিছু রেখে দেয় যত্ন করে, কিছু ফেলে না, তো এটাও আমি ফেলে দিচ্ছি। আর এই যে পেয়েছি পেন্সিল বক্সের, এই যে এটা এরকম থাকবে, তারপরে এরকম এরকম, এর নিচে আরেকটা অংশ আছে, মানে এটাকে জোড়া লাগানো যায়। এটা হচ্ছে কি, এই আরেকটা বন্দুক, দেখো কত বন্দুক আমার মেয়ের, দেখেছো? এই একটা বন্দুক, একটা বন্দুক তো ভালো ছিল, রেখে দিয়েছি। তো দেখেছো তো আমার মেয়ের কত বন্দুক, একটা বন্দুক তো ভালো ছিল, এই বছর যেটা কিনেছে রেখে দিয়েছি, একটা বন্দুক, আরেকটা বন্দুক ফেলে দিয়েছি, সব উলফার খেলনা। আর এটা দেখো, এটা জানো তো, এটা আমার ছোট্টবেলার, এটা আমার মামা দিয়েছিল আমাকে কিনে, তো মামা বাড়িতে ছিল, তারপরে আমি যখন, না আমি নিয়ে এসেছি আমার মামা বাড়ি থেকে, মামা দিয়েছিল কিনে, মানে আমার মামা ছোটোবেলার, আমি যখন ছোটো ছিলাম, ঠিক আছে, তো সেটাকে আমার ঘরে সাজানো ছিল শোকেসে, তো সৃজিতা আমার বাড়িতে গিয়ে আবার সেটা রিটার্ন নিয়ে এসছে বাড়িতে, ঠিক আছে। নিয়ে আসার পরে দেখো বন্ধুরা কী করেছে, আমার ছোটোবেলার স্মৃতি খেলনাটা কী করেছে, ফেলতেও পারছি না, ভেঙে গেছে, তা ফেলতে পারছি না, তো আমার ছোটোবেলার মামা দিয়েছে, ফেলা যায়। তো এখানে একটা কুকুর ছিল, হ্যাঁ তোমরা অনেকে হয়তো বাড়িতে আছে, তো যাদের বাড়িতে নেই তারা দেখে না, এখানে একটা কুকুর ছিল, এখানে একটা ডোর ছিল দরজাতে, এই সুইচটা টিপ দিলে এই কুকুরটা বেরিয়ে এখানে একটা পয়সা দিতে হতো, তো পয়সাটাকে কুকুরটা টেনে নিয়ে চলে যেত ভেতরে, খুব সুন্দর, পয়সা দেবো আর দরজাটা খুলে একটা ডগ আসবে, কুকুরটা পয়সাটাকে নিয়ে আবার চলে যাবে। এটাকে কি ব্যাংক বলা হয় এটাকে,
কি বলা হয়, এটা পাপি হাউস না, পাপি হাউস, পাপি ব্যাংক, মানে মিনি ব্যাংক, ছোট বাচ্চাদের মিনি ব্যাংক, টাকা জমানোর জন্য। এটাকে আমি রেখে দিচ্ছি, ঠিক আছে। এই দেখো আমার কাজের কি জিনিস, আমার তুলি। আমি খুঁজে পাই না, ও সব খেলনা আমার কাজের জিনিসগুলোকে নিয়ে নিয়ে ওর খেলনার মধ্যে রেখে দেবে তুলি। মানে আমার যেটা দরকারি জিনিস সেটাকে রেখে দেবে, তো আমার এগুলো খুব দরকারি জিনিস, তো এটাকে আমি সরিয়ে রাখি, পরে না তো পাবো না খেলনার মধ্যে রাখবো, ঠিক আছে, সরিয়ে রেখেছি। তো এটা হচ্ছে একটা ফোন, ফোনটা দেখো ভেঙে ভেঙে কী করেছে, পিছনে ব্যাটারি ছিল কি সুন্দর বাজতো, বাট এখন আর ব্যাটারি নেই, তো ফোনটাও রেখে দিচ্ছি, এটাও খেলে হালো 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 করে গেল। এটা হচ্ছে ওর, এটা কি খাট, তো ওর একটা মানে ডল পুতুলের একটা সেট আছে, সেটার নাম কি বললো যেন, ডিনার সেট না কি বলে, ডল সেট বলে হয়তো। ওর মধ্যে ফ্রিজ, মানে রাতেরবেলা ঘুমানোর যত থাকে বালিশ পিলো টিলো থেকে শুরু করে, তো এই একটা, এটা খাট কিন্তু, হ্যাঁ এটা খাটের মধ্যে পুতুলকে শুয়ে রাখে। তো এটা কিচেন সেটের আরেকটা পাত্র, হটপট টাইপের, ঢাকনাও আছে, ঢাকনাই লাগালে এরকম ভাবে লেগে যাচ্ছে। একটা কাপ, এটাও রেখে দেবো। এটা আইসক্রিম গাড়ির, রেখে দিচ্ছি। আচ্ছা, এটা তো তোমাদেরকে সবার প্রথমে দেখা লাগলো কি জিনিস, এরকম লম্বা করে লাইন দিয়ে লাগিয়ে তারপর বলটা ছুটতে হয়, এটা কাজের জিনিস, এটা রেখে দেবো। এটা হচ্ছে রবট, ঠিক আছে, রবট, এটা একটা বড় রবট ছিল, যাই হোক রবটটার হাত পা জোড়া কিছু নেই, সব ভেঙে গেছে, তো এটা রয়েছে, এটা ফেলবো না, রেখে দেবো। কী করবে ভাঙাটা দিয়ে, আবার কী সব লাগে, তো কালারটা সুন্দর আছে, চোখে লাগবে, তাই এটা রেখে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে একটা লাইটের অংশ, হ্যাঁ একটা লাইট ছিল, তো লাইটটা ভেতরে ছিল ডিম লাইট, তার উপরে অংশটা, তো এটা দিয়েও কি ডিম টিম কী সব বানায়, রেখে দিলাম ওটা। এই একটা হচ্ছে, এটাকে কি বলা হয়, রাইনোসরস, দেখো হা করে আছে কত বড়, তো এই রাইনোসরসটা আমি রেখে দিলাম। এই যে রান্নাবাটি সেটের, এটা হচ্ছে ফ্রিজ, ডবল ডোর ফ্রিজ, তো আমাদের তো বাড়িতে সিঙ্গেল ডোর ফ্রিজ ও ডবল ডোর ফ্রিজ, ঠিক আছে, এটা রেখে দিচ্ছি। এই দেখো এটা ফোনের ব্যাক কভার ছিল, সেটাকেও রেখে দিয়েছে খেলনার বাক্সে, কবেকার ফোন ছিল আমার, সেই কবেকার ফোনের, এটাকে ফেলে দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে বাটারের কৌটোর ঢাকনা, সেটাকেও রেখে দিয়েছি যত্ন করে, আবার ফেব্রিক কালার দিয়েছে, আমার কালারগুলোকে নিয়ে এইভাবে নষ্ট করে, ঠিক আছে, আমি এটা ফেলে দিচ্ছি। এটা একটা হেয়ার ব্যান্ড, দেখো গুণা লাগানো, হাত কাটবে না কেন, এটা একটা র্যাবিট হেয়ার ব্যান্ড ছিল, ঠিক আছে, সেটাকে ভেঙে এই গুণাটা এটাকে ফেলে দিয়ে এটাকেও রেখে দিয়েছে, তো এটা আমি ফেলে দিচ্ছি। এটা হচ্ছে ওর একটা পরি ড্রেস ছিল, সেই পরি ড্রেসের পরি যে হাতে থাকে না সেইগুলো, বাট এটা কালারটা নষ্ট হয়ে গেছে, এটা আর কি করবো, রেখে এটা ফেলে দিয়ে। আচ্ছা, এটা হচ্ছে ট্রেনের ঢাকনা, এটা ওর মামা ওকে দিয়েছিল, টয় ট্রেন, মানে খুব সুন্দর চাকা আছে গোল করে এত বড়, তো সেই ট্রেনটা, এটা কি অ্যাপ চলে গেল, অ্যাপ ফেভারিট জিনিস, দেখো অ্যাপ, বাবা ছোটবেলা থেকে অ্যাপকেও খুব ভালোবাসে, বুঝেছো, দেখো এই টয় ট্রেনের অংশটা, এটা ছাদ নাকি কি করবো, এটা ফেলবো, এটা কালকে পর্যন্ত দেখলাম ভালো ছিল, কি সুন্দর লাইট জ্বলতো, দেখো কি করেছে, এটা সেট আছে, এরকম 4-5টা সেট আছে, এটা রেখে দিচ্ছি এটা। আচ্ছা, কিচেন সেটের এই যে প্লেট, এগুলো রেখে দেবো। ওয়াটারমেলন আরেকটা, এটা দীঘা থেকে কিনেছিলাম, এর সঙ্গে একটা ফিটার ছিল, তো বেবি ফিটারে দুধ খায়, হ্যাঁ দেখো কাজল পরিয়ে টুরি কী করেছে, এটা রেখে দিচ্ছি। আয়রন, দেখো খেলনার বাক্সটিতে কি রাখা, আয়রন, তো এই আয়রনটা নষ্ট হয়ে গেছে, তো এটা ফেলে দিয়ে দিয়েছিলাম, সেটাকেও খেলনার বাক্সে রেখে দিয়েছি, এটাও ফেলে দেবো আমি, কারণ এগুলোতে না হাত কেটে যাওয়ার একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এটা একটা প্লাই, এই প্লাইটা দিয়ে কী সব ড্রয়িং করেছে, এই যে কি দুর্গা ঠাকুর না কোনো ঠাকুর রেখেছে হয়তো, যে 3-6টা হাত, তো এই প্লাইটাও কী কাজে লাগে ভগবান জানে, এটা রেখে এটা ফেলে দিচ্ছি আমি, মানে এত কিছু রাখবো না, আবর্জনা প্রচণ্ড হয়ে যাচ্ছে ঘরে, তো এত কিছু আমি রাখবো না। এটা একটা সোয়েটারের ছিল, সেটাকেও রেখে দিয়েছে। কি ন্যাকড়া কাপড় টাপড় কত কিছু, এগুলো পুতুলকে পরিয়ে স্নান টান করায় বউ সাজায়, এটা ফেলে দিচ্ছি, নোংরা হয়ে গেছে, ফেলে দিচ্ছি। দেখো কি বেরিয়েছে খেলনা বাটির মধ্যে, একটা স্পাইডার, দেখতে পাচ্ছ তোমরা, দেখো কত বিষাক্ত হতে পারে, তাহলে এগুলো আমি রেখে কী করবো,
দেখতে পাচ্ছ, এই দেখো স্পাইডার। হাইজিনিক একটা ব্যাপার। তো যাও আমি ফেলে দেবো এগুলো। এত খেলনা দিয়ে আমি রেখে কী করবো, সব পোকামাকড়ে ভরে যাচ্ছে ঘরে। আচ্ছা, এটা প্লাস্টিক খেলনা বাটি, যেটা ফেলে দিচ্ছি। এটা কোনো খাবার আনা হয়েছিল, সেই প্লেটটাও রেখে দিয়েছি যত্ন করে, দেখো সেটা ফেলে দিচ্ছি। আচ্ছা, এটা ফেলবো না, এটা হচ্ছে আমার খুব কাজের জিনিস। তো ওর খেলনা বাটিতে কী করে আসলো আমি জানি না, নিয়েছে হয়তো। তো এরকম অনেক সেট আছে আমার কাছে, স্টার শেপ, এই শেপ, ট্রায়াঙ্গেল শেপ। তো এগুলো দিয়ে ছোটো বাচ্চাদের ভ্যারাইটিস রকমের খাবার বানানো যায়। এটা আমি আমার সরিয়ে রাখি, এটা আমার রান্নাঘরের। আচ্ছা, এইটা হচ্ছে সুইট পটেটো, এটা ওর কিচেন সেটে পড়ছে। দেখ কত ভরে যাচ্ছে, এই বাস্কেটটা পুরো ভরে গেল। আচ্ছা, এটা ওই যে চার্জার লাইটে, এটা ফেলে দেবো, এটা হাত কেটে যাবে, ঠিক আছে, এটা ফেলে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে ওই একটা আমব্রেলা ডল ছিল, তো আমব্রেলা ডলটা আর নেই, এটা রেখে আর কি করবো, না রাখবো, কেক বানাবো আবার এটাকে, না রেখে দেবো, রাখবো না, ফেলে দেবো। আচ্ছা, এই যে একটা দেখো হাতি, কত সুন্দর একটা হাতি, এটা আমরা সায়েন্স সিটি থেকে এনেছিলাম, ঠিক আছে, এটা রেখে দিচ্ছি। আর এটা হচ্ছে একটা রাইনোসরস, তো এটাকেও আমি রেখে দিচ্ছি। এই যে পুতুলের পা, বললাম না জোড়া লাগাতে পারছি না পুতুলের পাটাকে, এটা ফেলে দেবো, দেখলে আমার ভয় লাগে রাতের বেলা। তো এটা হচ্ছে একটা টমেটো, বাসি বাজে টমেটোটা আবার, বাট এখন বাজে না, নষ্ট হয়ে গেছে। এই আরেকটা অ্যাপ, ওর এই পশু পাখির অনেক সেট ছিল, অনেক সেট হারিয়েও গেছে অনেক। মানে আমরা যেহেতু রেন্টে থাকি, তো আমাদের বছর বছর বাড়ি চেঞ্জ করতে হয়, সেই বাড়ি চেঞ্জ করতে গিয়ে আমাদের অনেক খেলনা হারিয়ে গেছে। তো এই দেখো, এই একটা কমলা লেবু, তো এটাও দুভাগে ভাগ করা যায়। এই যে সার্ফের বাটি, সেটাকেও রান্নাঘর থেকে নিয়ে এসেছি, শেষ হয়ে গেছে সার্ফ, বাসন মাজার সাবান, ফেলে দিচ্ছি এটা। হ্যাঁ, কোনো কাজে লাগবে না। এটা টিফিন বাটির একটা বাটি ছিল, সেটাকেও নিয়েছি, এটাও ফেলে দেবো। দেখো কি পেয়েছি খেলনার বাক্স বাটি থেকে, চাকু। এই চাকুটা পোড়া লেগে গেছে, তো আমি ওর বাবাকে বলেছিলাম এটা ফেলে দেবো, ও কোন ভাগে শুনেছে, ওর রান্নার বাটির মধ্যে চাকু এনে রেখেছে, এটা হাত কাটবে না বলে এটাও ফেলে দেবো আমি। এটা চাকুটা নষ্ট হয়ে গেছে, আমি রান্নাঘরে ইউজ করি না, দেখো কি অবস্থা। একটা গাড়িটা নষ্ট হয়ে গেছে, সেটা মানে নিচের ইয়েটা বলে পাটা দমটা, সেটাকেও রেখে দিয়েছি, এটা আমি ফেলে দিচ্ছি। তাই যে এটা হচ্ছে আমার রং করার ট্রে, আমি একটু রং টং করি, সেই ট্রেটাকেও নিয়ে এসছে, তো এটা আমার কাজের জিনিস, মানে আমার কাজের জিনিস ওর এখানে আছে, এটাকেও আমি সরিয়ে রাখছি। আচ্ছা, এই একটা রাইনোসরস, গন্ডার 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 বলে এটাকে, না গন্ডার, হ্যাঁ। তো গন্ডারের সুর একটু ভেঙে গেছে, তো এটা ফেলবো না, রেখে দেবো। তো এটা ওই যে ওই খেলনাগুলোর সেট, এগুলো অনেক সেট আছে, হ্যাঁ, এরকম সব কালার একটা করে আছে। আর সেটা হচ্ছে আমার ছোটো মেয়ে রায়ের, ও রায় যখন বাড়িতে এসেছিলো 4 দিনের দিন, তখন বাবা ওকে গিফট করেছিল, স্মাইলি বল, এটা ফেলবো না, রেখে দেবো, খুব কাজের জিনিস এটা। এটা দিয়ে ব্যায়াম করা যায়, জানো তো, হাত এরকম এরকম করলে হাতে ব্যায়াম হয়। এই যে বাসন মাজার সাবানের একটা কৌটো ফেলে দেবো। এটা ফিটার, এটা আমার রায়ের না, এটা সৃজিতার। সৃজিতা অনেক বড় হয়েও ফিটারে খেলা করতো, খেত, জল নিয়ে খেত, তো ওই ফিটারটা এটা ফেলে দেবো, এটা বাড়ি নষ্ট হয়ে গেছে। চুলের কাটার নষ্ট হয়ে গেছে, নোংরা পুরো, ফেলে দিলাম। এই একটা পেয়েছি, এটা হচ্ছে ওই যে ডিমের ভেতরে ডিম থাকে বললাম না, তো এই ডিমের ভেতরে এই যে এই ডিমের ভেতরে এই আরেকটা ডিম, তারপর আরেকটা ডিম, এর মধ্যে অনেক কালার আছে। এই একটা রান্নাবাটির সেটের, এই চলে গেল কোথায়, রান্নাবাটি সেটের একটা ঢাকনা। আর এটা হচ্ছে আইসক্রিম সেটের কি বাটার, এটা আইসক্রিম সেটের। আর এটা হচ্ছে দো কিনেছিল, মাঝে মাঝে খুব দো ভালোবাসে, সেই দো, আমার চুলটা এখানে বেরিয়েছে, তো দো খুব ভালোবাসে, তো সুজিতা দো কিনেছিল, সেই দইয়ের বাটিটাকে রেখে দিয়েছি যত্ন করে, ফেলেনি। এটা কি কৌটো মোটো, তো এই কৌটোটা আমি ফেলে দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে কি চকলেট খেয়েছিল, সেই চকলেটের কৌটোটা, সেটাকে ফেলেনি। এই যে বল, মানে বল করে খেলা করে, এটাকে এরকম আটকালে বল হয়ে যায়, সেটাকে বল করে খেলা করে, তো এটা রেখে দিই। হ্যাঁ, কত খেলনা হয়ে যাচ্ছে। এই একটা বল, এটা একটা গিটার ছিল, ভেঙে গেছে, এটা ফেলে দিচ্ছি, এটা হাত কেটে, যে এগুলোতে হাত কেটে যেতে পারে। এই ফোনের আরেকটা কভার, এটাও ফেলে দেবো।
এটা একটা পিকাচু একটা পুতুল ছিল, ঠিক আছে, পুতুলটা এখন নেই, নষ্ট হয়ে গেছে। তো পিকাচুর পুতুলটা নেই, বাট ওর জুতোর চিহ্নটা রেখে গেছে আমাদের কাছে। তো এই চিহ্নটাকেও ফেলে দিচ্ছি, এটা দিয়ে কী হবে। সেই কবে লজেন্সটা কি খেয়েছে সেটার, কি খেয়েছে এটা, তো কি খেয়েছে সেটার বাক্সটা রেখে দিয়েছি, এটা ফেলে দিচ্ছি। আচ্ছা, এই যে জলের বোতলে ঢাকনের মধ্যে এটা, এগুলোকে দিয়ে জল, ও কী করে, কোল্ড ড্রিঙ্কস আনা হয়ে গেলে তোর বাবা বলে কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো ফেলতে না, জল রাখা, যে কদিন খাওয়া যায় জল রাখি। ও কী করে, ফ্রিজ থেকে বের করে সেই কোল্ড ড্রিঙ্কসের ঢাকনাগুলোকে নিয়ে এগুলোকে বাটি বানায়, রান্নাবাটি খেলে তো রান্নাবাটির বাটি বানায় এগুলোকে 4-5টা করে। তো এটা ফেলে দিচ্ছি আমি। মানে ইউজ অ্যান্ড থ্রো জিনিসগুলোকে নিয়ে খেলা করতে খুব ভালো লাগে। এর একটা স্পাইডার, দেখো স্পাইডারের চোখ নেই, হাত পা কিছু নেই, কী করবো এটাকে, নোংরা, তাহলে রাখবো কি না ভাবছি, সেটা রেখে দিই। এরকম টয় সেট না অনেক আছে। এই আরেকটা স্পাইডার আছে, এই যে এই দেখো স্কুইডাল, এটা ভালো, পুরো এটা ভালো আছে। ও এটারও একটা চোখ নেই, এটাও কানা, এক কানা। আচ্ছা ঠিক আছে, এরকম এই টয় সেটগুলো অনেক আছে। একটা হাঁস, এটা দীঘা থেকে এনেছিলাম আমরা। এটা কি হলো ফোনে, তো এই সফটওয়্যার অনেকগুলো আছে, সব তো এক দেখানো সম্ভব নয়। তো এই একটা পুতুল, এটা দেখো তোমরা কত সুন্দর, ছোট্ট ছোট্ট, এটাকে কী বলবো, হর্সের বেবি, ছোট্ট হর্সের বেবি, ঠিক আছে, অনেক দিন দেখা যাচ্ছে হর্সের বেবি। এক সেকেন্ড। তো এখানে টিয়া পাখি আছে, দেখো টিয়া পাখি কি সুন্দর। তো এই পাখিটার পা নেই, হ্যাঁ, মা পড়ে গেল নিচে, কোথায় ঢুকে গেল, যাই হোক দেখলেই তো, বার করতে গেলে আমার মোবাইলটা পড়ে যাবে, স্ট্যান্ডে লাগানো আছে। তো এই একটা ডগ, এটাও আমরা দীঘা থেকে কিনে নিয়ে এসেছিলাম, ডগটা খুব সুন্দর। তো ডগটার এখানে আবার গলাটা একটু কেটে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখো ডগের কী অবস্থা। তো এই ডগটা সুন্দর একটা ডগ, এটাকে স্নান করায়, স্নান করাতে গিয়ে এখন পাগুলো এমন নরম হয়েছে, মানে দাঁড় করানো যায় না, বসে বসে থাকে সবসময়। তো এখানে দেখতে পাচ্ছ সবটা কী কী আছে, আর নেমে নেমে দেখালাম না। চলো কন্টিনিউ করছি, আর কী খেলনা আমি বাদ দেবো। এই দেখো নারকেল তেলের বোতল, এটাই ফেলে দিচ্ছি। হ্যাঁ, ছোটো একটা টয়, এটা রাখছি। এটা হাত কেটে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রচুর। আমরেলা একটা ডল ছিল, আমরেলা ডল বিশাল বড়, আমরেলার মতন খুলে যায়। তো দেখো এটা পুরো ঘুনো, হ্যাঁ, এটাতে হাত কেটে যাবে, এটা আমি ফেলে দেবো। তো অনেক খেলনা বাতিল হয়ে গেছে আমার, অনেক খেলনা বাতিল হয়ে গেছে গাইস, কত খেলনা কমে গেছে, এক গাদা খেলনা ছিল। এই একটা বল, এটা রেখে দেবো, দেখো এক বাস্কেট হয়ে গেল। এগুলো সব ভালো, এগুলো সব রেখে দিচ্ছি, ঠিক আছে। তো আরেকটা হচ্ছে একটা কাপ, এটাও রেখে দিচ্ছি আমি। ক্যান্ডেল রেখে দিয়েছে, ভাঙা ক্যান্ডেল ফেলে দিচ্ছি। এই যে 2খানা পেয়েছি, এগুলো বাসন মাজার সাবানের কৌটোর ঢাকনাগুলোকে নিয়ে আসে প্লেট বানায় রান্নাবাটি খেলার সময়, এগুলো ফেলে দিচ্ছি। পুরোনো টিভির ভাঙা রিমোট, নোংরা, জাস্ট নোংরা, সেটাকেও রেখে দিয়েছে, এটাও ফেলে দিচ্ছি। এটা একটা আমার মামা, মানে ওর মামা এনেছিল সেই দীঘা থেকেও, যখন খুব ছোট ছিল। এখানে মাথার মধ্যে হেয়ার ব্যান্ডের মতন এখানে পড়তো, লাইট জ্বলতো সুন্দর। তো ফেলবো, যদি কাজে লাগে তা রেখে দিই, হেয়ার ব্যান্ডটা নেই, নষ্ট হয়ে গেছে। তো এটা সৃজিতার ছোটোবেলার। তো আমার বললাম না যে ডাক্তার না, তো সৃজিতাতে ডাক্তার দেখায়, সেই ডাক্তার ওকে গিফট করেছিল। তো এটা এখন আমার রায়ের খুব কাজে লাগছে, ওকে খেলনা দেখায়, এটা কিন্তু খুব ভালো খেলনা, তো এটা আমি রেখে দিচ্ছি। তো এটা সৃজিতা কাজের, এটা রেখে দেবো। এটা যে বাসি ছিল, বাসিটা নষ্ট হয়ে গেছে, বাট এটা রেখে দিয়েছে, এটা ফেলে দেবো, এটা মুখ দিলে সে মুখে নোংরা লেগে যেতে পারে। আচ্ছা, এই যে চার্জার লাইটের আরেকটা কি অংশ, এটা কারেন্টের, এটাও ফেলে দিচ্ছি আমি। গেল, ডিস্টার্ব করছে। তো এই একটা পাইনঅ্যাপেল, এটাকে আমি রেখে দিচ্ছি। এগুলো কিন্তু অনেক আছে না, এগুলো আমি রেখে দিচ্ছি। একটা গ্লাস, সব রান্নাবাটি খেলার এগুলো। এটা স্যানিটাইজার শেষ হয়ে গেছে, বাট কৌটোটাকে রেখে দিয়েছে যত্ন করে, এটা ফেলে দিচ্ছি।
একটা কাপ, এটাকে রেখে দিচ্ছি, খেলতে পারবে। ঠিক আছে, দেখো কারেন্টের কত জিনিস, বাবার কারেন্টের দোকান, তার মেয়ের কাছে সব রয়েছে সুইচ। তো এই একটা গদা। তো সৃজিতার সমস্ত টয় কালেকশন আমার গোছানো হয়ে গেছে, এগুলো সব ভালো খেলনা, ঠিক আছে, এগুলো আমি সব রেখে দিচ্ছি। হ্যাঁ, আর এখানে অনেক কিছু এগুলো বাদ পড়ে গেছে, এগুলোটা আমি রেখে দিচ্ছি, এগুলো ওর খেলবে। টয় কালেকশনের ভিডিওটি কীরকম লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা করে লাইক করে দিও, আর ভালো লাগলে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে নে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও, মেলে করে দিও, আমার সব নোটিফিকেশন তোমাদের ফোনে সবার আগে চলে যাবে। তো গাইস, আজকে ব্লগটি এখানেই এন্ডিং করলাম। টাটা বাই বাই, নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা।